নমস্কার বন্ধুরা, হিঙ্গলগঞ্জ বারবারি গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রায় 3টে কপির পাতা দেওয়া হচ্ছে, যেটা বাঁধাকপির পাতা রয়েছে, বাঁধাকপির পাতা, ফুলকপির পাতা আর ওলকপির পাতা, সমস্ত রকম মিক্স আছে। বাঁধাকপিটা বেশি রয়েছে। এগুলো আমাদের চাষ হয়, তো আপনাদেরও যার যার জমিতে এই সমস্ত কিছু চাষ হয় কপি, তারা কিন্তু আপনাদের ছাগলদেরকে কপির পাতা দিতে পারেন। এবং এই কপির পাতা সমস্ত ছাগলরাও ভালো খায়। প্রথমে 1-2 দিন খেতে চাইবে না, তারপরে কিন্তু খাওয়ার অভ্যাস হয়ে যাবে, খাবে। আর এখানে বাচ্চাদের মধ্যে এই প্রেগনেন্টটাকে রেখে দিয়েছি, 3 মাস প্লাস প্রেগনেন্ট। আর ওখানেও দুজনকে রাখা রয়েছে, এর আগে ভিডিও তো দেখিয়েছিলাম। তো 3 মাস প্লাস প্রেগনেন্টদের কপির পাতাটা দিই না, বাকি সবাইকেই কপির পাতা দেওয়া হয়। আর নিচে দেখুন নেপিয়ারের যে ডাটাগুলো দেওয়া হয়েছিল ফেলে দিয়েছে। কাটিংয়ের জন্য রাখা হয়েছিল যেসব গাছ নেপিয়ারের, সেখান থেকে কাটিং সেল করার পরে যে পাতাগুলো বা কিছু ডাটা পড়ে থাকে সেগুলো দেওয়া হয়েছিল, যার ফলে কাটিংয়ের জন্য রাখা গাছ প্রায় 60 থেকে 90 দিন বয়স, প্রায় 3 মাসের কাছে বয়স হয়ে যায়। তো ওগুলো অনেক অনেক শক্ত হয়ে যায়। তো সেই শক্ত কাটিং যেটা আছে ডাটাগুলো, ওটা চাপিয়ে উঠতে পারেনি, তো সেগুলো এই নিচ দিয়ে ফেলে দেওয়া হয়েছে, পরে ঝাড় দিয়ে তুলে নেওয়া হবে। নেপিয়ার যারা করছেন, বিশেষ করে সুপার নেপিয়ার হাইব্রিড যেটা রয়েছে, হাইব্রিড নেপিয়ার 5.5 ফুটের মধ্যে যদি কাটতে পারেন, এই ধরনের ডাটা শক্ত হবে না, এই ধরনের ফেলানো যাবে না। আমরা যেটা করি সাধারণত কিন্তু 5.5 ফুট থেকে 6 ফুটের মধ্যেই কেটে খাওয়াই। সেক্ষেত্রে গোড়া থেকে আগা পর্যন্ত পুরো গাছটা ওরা খেতে পারে, একটুও কিছু ফেলানো যায় না। আর যদি তার থেকে বড় করে ফেলেন বা বেশি দেরি করে ফেলেন, ডাটা যেটা হার্ড হয়ে যাবে, গাছের যে কাণ্ডটা থাকবে শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলেই এভাবে ফেলে দিতে হবে। এগুলো আমরা কাটিংয়ের জন্য রেখেছিলাম বলেই কাটিং দেওয়ার পরে ওগুলো ফেলে না দিয়ে এদেরকে খাইয়ে দিই। যদিও পুরনো গাছের কিন্তু পাতা যেটা দিলেও, যেটা 5.5 ফুট 6 ফুটের মধ্যে থাকে, সেটার মতো কিন্তু উপকারিতা কিন্তু আর থাকে না, উপকারিতাটাও কমে যায়। তবুও যখন কাটিংয়ের সেল হয় তখন সেটা ফেলে না দিয়ে দেওয়া হয়। তো আপনারা যারা করছেন 5.5 ফুটের মধ্যে চেষ্টা করবেন কাটতে, উপকারিতাটাও পুরো পাবেন আর পুরো ঘাসটা ওরাও খেয়ে নেবে। আর আজকের যে ভিডিওটা করা, এটাতে আগের একটা যে ভিডিওটা দিয়েছিলাম, যেটাতে জানিয়েছিলাম যে ছাগল পালন অবশ্যই লাভজনক বিষয়, লাভজনক ব্যবসা। তো সেটাতে অনেক ধরনের প্রশ্ন পরে এসছিল এবং আপনারা করেছিলেন। সেগুলো নিয়ে একটু আলোচনা করব, যেগুলো হয়তো কমেন্টে পুরোপুরি লিখে ক্লিয়ার করা সম্ভব নয়। তো সেগুলো কিন্তু ক্লিয়ার করার জন্য আজকে ভিডিওটা। এছাড়াও আমাদের একটা নর্মাল একদিন পর একদিন আমরা ভিডিও দিয়ে থাকি, আমাদের ফার্মের আপডেটটা দিয়ে আপনাদেরকে জানাই আমাদের সমস্ত কিছু, সেটা নিয়েও এই ভিডিওটা। তো ছাগল পালন অবশ্যই লাভজনক ব্যবসা, আগের দিন জানিয়েছিলাম। এবং সেখানে যেসব কমেন্ট এসেছিল তার উপরেই যেহেতু আজকে কিছু অ্যান্সার করব, তো সেসব কমেন্টের মধ্যে একই রকম কমেন্ট দুটো পেয়েছিলাম। যেটা আমরা ছাগলের দাম বলেছিলাম যে আপনারা গড়ে 5,000 ধরতে পারেন এক একটা ছাগলের দাম, ব্ল্যাক বেঙ্গল ক্রসবিটের 7,000 ধরতে পারেন গড়ে। তো সেক্ষেত্রেই একজন দাদাভাই জানিয়েছিলেন যে ওটা 3,000 ধরলে হয়তো ভালো হতো। আর একজন দাদাভাই জানিয়েছিলেন যে 5,000 বা 6,000, 5 থেকে 6,000 এটা শুধু খাসি ছাগলের দাম ধরছেন। কিন্তু ফার্মে তো শুধু খাসি ছাগল হবে না, খাসি মেল ফিমেল দুটোই পাওয়া যাবে। তো ফিমেল তো কম দামে বিক্রি হবে। তো গড়ে যদি 5,000 ধরা হয় সেক্ষেত্রে কি করে হবে, বা 5-6 হাজার তো শুধু মেলের দাম হচ্ছে, ফিমেলের হচ্ছে না। তো সেটাই আজ ক্লিয়ার করব। হ্যাঁ, অবশ্যই সঠিক কথা, মেল এবং ফিমেলের দামে কিন্তু একটা হিউজ ডিফারেন্স থাকে। মেল যদি 5,000-এ বিক্রি হয়, ফিমেল 3,000-এ হবে, এটা অবশ্যই সঠিক কথা। এবং গড়ে আমি ওটা যেটা ধরেছিলাম সেটা কিন্তু ভিডিওটা যারা যারা পুরোপুরি দেখেছেন তারা দেখবেন, আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় বাদ দিতে দিতে গিয়ে যতটা লাস্টে পেরেছি ততটা বাদ দিয়ে কিন্তু আপনাদের গড় হিসাবটা যেটা, ওটা কিন্তু ছাগল পিছু দিইনি, বছরের ইনকাম হিসাবে দিয়েছি, বা মান্থলি একটা ইনকাম হিসাবে দাঁড় করিয়ে হিসাবটা দিয়েছিলাম যে ব্যবসাটা লাভজনক। তো আমরা যেটা প্রথমে জানিয়েছিলাম, হ্যাঁ, যে গড়ে একটা 5,000 আপনারা কাউন্ট করতে পারেন এবং 10টা মা ছাগলের 40টা বাচ্চার থেকে 30টা বাচ্চা কাউন্ট করতে পারেন। তো সেখানে কিন্তু আমরা অনেকটা কমিয়ে দিয়েছি। একজন খামারির কাছে কিন্তু একটা মা ছাগলের 40টা বাচ্চার থেকে 30টার বেশিই বাচ্চা পাবে। 40টা বাচ্চা সাধারণত যাদের রানিং ফার্ম তারা কিন্তু পেয়ে যায়, আর যারা পাবেনও না 30টার ঊর্ধ্বেই থাকবে, 30টা কিন্তু খুবই কম।
তো স্বাভাবিকভাবেই 30টার উপরেই পাবে, কেননা ব্ল্যাক বেঙ্গল নিয়ে যারা কাজ করছেন, ব্ল্যাক বেঙ্গল যে মা গোটগুলো থাকে ওরা কিন্তু 2টোর অধিকও বাচ্চা দেয় এবং ওরা একটা বাচ্চা খুবই কম দেয়। তো 2টোর অধিক যেটা বাচ্চা দেবে সেক্ষেত্রে 10টা মা ছাগল নিয়ে যখন আপনারা কাজ করছেন সেক্ষেত্রে কিন্তু 40টার ঊর্ধ্বেও হয়ে যেতে পারে, বাট 30টার উপরে তো থাকবেই। 30টা কখনো হবে না, 30টার বেশিই হবে। এবং ক্রস নিয়েও কাজ করলে কিন্তু সেম 30টার বেশি হবে। সেটা কিন্তু আমি যত সম্ভব বাদ দিয়ে 30টা ধরেছিলাম। 10টা মা ছাগল নিয়ে একজন কোশ্চেন করেছেন যে 10টা মা ছাগল নিয়ে কাজ করলে 40টা কী করে বাচ্চা পাবো। তো এটা স্বাভাবিক, ওই ভিডিওতে কিন্তু জানিয়েছিলাম যে বছরে তো 2বার বাচ্চা দিচ্ছে, এক একটা মা ছাগল যদি 2বারে দুটো করে বাচ্চা দেয় তাহলে কিন্তু 40টা বাচ্চা এই বছরে হচ্ছে। এবং সেখান থেকে কিন্তু 10টা বাদ দিয়ে 30টার কাউন্টিং করেছিলাম। তো ওটা কিন্তু 30টার ঊর্ধ্বেই হবে। একজন খামারি কিন্তু আরামসে 40টা বাচ্চার মধ্যে 35টা থেকে 38টা বাচ্চা পাবে বা বাঁচিয়ে রাখতে পারবে, এবং কিছু কিছু সময় হয়তো 40টার বেশিও বাচ্চা পেয়ে যেতে পারে। তো ওটা তো বলার বিষয় না বা বলা সম্ভব না যে 40টার বেশি পাবেন কি না, কিন্তু 40টার বেশি যদি নাও পান আর যদি আপনার ফার্মের ছাগল মারাও যায় তাহলেও 30টার ঊর্ধ্বে অবশ্যই থাকবে। এটাই আমার বলার মেন বিষয়, যে 30টা কিন্তু থাকবে না, 30টার ঊর্ধ্বেই থাকবে। প্রায় 35টার কাছে কিন্তু আপনারা অবশ্যই রাখতে পারবেন। তো তবুও আমি 30টা দিয়েই কিন্তু কাউন্টিং করেছিলাম, যেহেতু ওখানে ছাগলের দামে খুব একটা বেশি হেরফের করিনি। অবশ্যই ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু 5000 6000 এরকমই যেটা মেলগুলো সেল হয়। ইভেন আমাদের ফার্মে কিন্তু আমরা 6000 টাকায় ব্ল্যাক বেঙ্গলের মেল সেল করেছি। মেল মানে যেটা খাসি, ব্রিডার নয়, খাসি ছাগল কিন্তু 6000 টাকায় ব্ল্যাক বেঙ্গলের সেল করেছি, এবং ব্ল্যাক বেঙ্গলের যেটা ফিমেল রয়েছে 3500 টাকায় সেল করেছি। তো ওখানে একটা 1000 টাকার ডিফারেন্স থাকে। তো আপনারা যদি 50-50 পান তো সেক্ষেত্রেও 1000 টাকা বেশি করে আপনারা মেল সেল করতে পাচ্ছেন এবং ফিমেল 1000 টাকা করে কম সেল করতে পাচ্ছেন। সেই কারণেই কিন্তু আমি 5000 টাকার কাউন্টিংটা ধরেছিলাম, যে 10টা মেল যদি 6000 টাকায় বিক্রি হয় ওখানে 1000 করে আপনাদের হাতে থাকছে। সেই জায়গাতে 10টা ফিমেল যদি 1000 টাকা কম করে বিক্রি হয় সেখানে সেই 1000 টাকাটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। ক্রসের ক্ষেত্রেও তাই, ক্রসে কিন্তু আমি 7500 টাকায় মেল সেল করেছি খাসি, এবং 4500 টাকার কাছে কিন্তু ফিমেল সেল হয়েছে। তো সেই কারণে কিন্তু 7000 টাকার কাছে একটা কাউন্ট করেছিলাম, এবং অবশ্যই কাউন্টিংয়ে টাকাটার হিসাবটা বেশি রেখেছিলাম। তার কারণ আমি ছাগলের বাচ্চা অনেকটা কম করে ধরেছিলাম, যার থেকে বেশিই কিন্তু আপনারা বাঁচাতে পারবেন। এবং অবশ্যই চেষ্টা করবেন, ভালো স্বাস্থ্য থাকলে অবশ্যই কিন্তু আপনারা তার থেকে বেশি বাঁচাতে পারবেন। তো সে কারণেই কিন্তু আমি ওটা গড়ে ওভাবেই জানিয়েছিলাম। এবং তারপরে যেটা বিষয়, একজন যেটা জানিয়েছিলেন যে আপনি তো সারা বছরের খাবারের হিসাবটা বাদ দিলেন না। তো আমি কিন্তু আগের ভিডিওতে সারা বছরের খাবারের হিসাব অবশ্যই বাদ দিয়েছি, এবং ওই ভিডিওটা কিন্তু আমি কখনো কেনা খাবারের উপরে করলে কি হবে সেটা কিন্তু আমি জানাইনি। ওই ভিডিওটা যেটা বলেছিলাম যে ফার্মটা যদি ঘাসের উপর ডিপেন্ড করে পুরোপুরি করেন, ওয়ান টাইম আপনারা খড় দিলেন, দানা দিলেন এবং ঘাসের উপর ডিপেন্ড করলেন, তাহলে কিন্তু খরচা অনেক কম হবে, লাভ বেশি হবে। আর তার ছাড়াও যে 10টা মা যে মেলটা থাকবে বা যে বাচ্চাগুলো থাকবে সবার কিন্তু মান্থলি 2000 টাকা করে আমি বাদ দিয়েছিলাম হিসেবের থেকে, এবং তার জায়গায় 12 দুগুণে 24,000 টাকা কিন্তু ধরার জায়গায় 25,000 টাকা আমি বাদ দিয়েছিলাম, আরও 1000 এক্সট্রা ধরে বাদ দিয়েছিলাম বছরের খরচার হিসেবে 10টা মা ছাগলের ফার্মে। তো 25,000 টাকা কিন্তু আপনাদের টোটাল আর্নিংয়ের থেকে আমি আরও বাদ দিতে বলেছিলাম, এবং দেওয়ার পরে যেটা 1.5 লাখ থাকছে সেটার থেকে 25,000 বাদ দিলে 1,25,000 আপনাদের হাতে থাকছে। সেখান থেকে আরও 5,000 আমি বাদ দিয়ে 1,20,000 কাউন্টিংয়ে করে কিন্তু বলেছিলাম যে 10টা মা ছাগলের যদি ফার্ম করতে পারেন আপনার মান্থলি 10,000 অ্যাভারেজ ইনকাম কিন্তু হয়ে যাবে। এবার আপনারা যারা এই কোশ্চেনগুলো করেছিলেন যে ছাগলের দামটা আপনি বেশি কাউন্টিং করেছেন, তো আমি কেন কাউন্টিং করেছিলাম তার কারণ ছাগলের বাচ্চা পরিমাণটা কিন্তু আমি অনেক কম ধরেছিলাম, এবং তাই কারণে অ্যাভারেজটা বেশি বলেছিলাম। যে বলেছিলেন যে আমি বাদ দিইনি খরচা কিন্তু আমি প্রত্যেক মাসে 2000 বাদ দেওয়ার পরেও পরে আরও 6000-এর কাছে কিন্তু বাদ দিয়েছি টোটাল হিসাবের থেকে। আর তারপরে যে মা নিয়েই কাজ করেন না কেন, যে ব্রিড নিয়েই কাজ করেন না কেন, 10টা মা ছাগলের ফার্ম করে 10টা মা ছাগল নিয়ে ফার্ম করলে মান্থলি একটা 10,000 অ্যাভারেজ যদি ইনকাম হবে না, এটা যদি এবার কেউ বলতে চান না আমি বেশি করে বলছি, তো সেটা কিন্তু অবশ্যই ভুল। 10টা মা ছাগল নিয়ে কাজ করলে অ্যাভারেজ 10,000 ইনকাম কিন্তু মান্থলি অবশ্যই হবে। আর ফার্মিংয়ের ইনকামটা তো প্রত্যেক মাসের ইনকাম মাসে আসে না,
কারণ এটা তো সার্ভিস মতো স্যালারি মতো পাওয়া যায় না। তো এটা আপনি হয়তো বছরে 2 থেকে 3 বার ছাগল আপনারা সেল করলেন, তো সেই 2 থেকে 3 বারে যে টাকা সেল করবেন সেটাই আপনাদের মাস দিয়ে যদি কাউন্টিং করেন দেখবেন যেভাবেই হোক 10টা মা ছাগল নিয়ে কাজ করলে এবং বাচ্চাগুলো যদি আপনারা যত্নে রাখতে পারেন, বাঁচিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মান্থলি 10,000 অ্যাভারেজ ইনকাম দাঁড়িয়ে থাকছেই। কেননা আমি যেখানে 1.5 লাখ কাউন্টিংয়ের থেকে কিন্তু 1,20,000 এসে লাস্ট দাঁড়িয়েছিলাম অ্যাভারেজ ইনকামে। আর সেটা যদি বেশি হয়ে যায় বলা, তাহলে কিন্তু আর কিছু বলার নেই, কেননা এটা কখনো সম্ভব না। আমি নিজে তো ফার্ম করছি এবং আমাদের অ্যাভারেজ ইনকাম কিন্তু হিসাব করেই কিন্তু আপনাদের দিয়েছি। এবং আমাদের যে চ্যানেলটা রয়েছে এটা ট্রেডারের চ্যানেল নয়, আমাদের নিজস্ব ফার্ম রয়েছে যেটা আপনারা রেগুলার দেখছেন। আমাদের ফার্মের এক্সপিরিয়েন্স, আমাদের সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি এবং এখানে বাড়িয়ে বলার কোনো প্রয়োজনীয়তা থাকে না বা কাউকে লোভনীয় বিষয় বলারও কিন্তু প্রয়োজন বোধ নেই আমাদের, এবং কাউকে লোভ দেখানোরও কিন্তু ইচ্ছা নেই। যেহেতু অনেকে কিন্তু এইভাবে ট্রেডারদের ভিডিও দেখে ফার্ম করছেন, বন্ধ করছেন, অনেক টাকা লস খাচ্ছেন, সেই কারণেই কিন্তু এই চ্যানেলটা করা, আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং সেইখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের ভুল দেখানো, ভুল দিশা দেখানো বা ভুল পথ দেখানো বা মিথ্যে কথা বলা বা বাড়িয়ে বলার কিন্তু কোনো জায়গা নেই বা ইচ্ছা নেই। তার কারণ বাড়িয়ে যেখানে বলা হবে সেখানে কিন্তু একজন নতুন ফার্মারের, একজন নতুন খামারির ক্ষতি হবে এবং সেটা চাই না। চাই যেটা আপনারা যারা নতুন খামারি তারা সবাই অনেক এগিয়ে যান, অনেক উন্নতি করুন, আপনাদের খামারগুলো অনেক বড় করুন এবং সেটাই কিন্তু অনেকটা বেকারত্ব দূরীকরণ হবে, সেটাই কিন্তু আমাদের অনেকটা প্রাপ্য হবে যে আমাদের ভিডিও দেখে একজন খামারির হলেও কিন্তু হেল্প হচ্ছে। তাই এখানে কিন্তু বেশি করে বলিনি, আমাদের যেটা নিজস্ব অ্যাভারেজ একটা ইনকাম ছিল সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করে আমি আগের দিনের আয়টা বলেছিলাম। এবং অবশ্যই যে আয়টা বলেছি যে 10,000 মান্থলি অ্যাভারেজ হয়েই যাবে 10টা মা নিয়ে যদি আপনারা ফার্ম করতে পারেন। আর এটা কিন্তু ভুল কথা নয়, আপনি যারা রানিং ফার্ম করছে তাদের ফার্মে যদি একটু ভিজিট করেন, আপনারা ফার্ম করার আগে অবশ্যই একটু কয়েকটা ফার্ম ভিজিট করবেন। তো আশা করছি সেখান থেকেও যদি তারা সঠিক ইনফরমেশন আপনাকে দেয়, আপনারা জানতে পারবেন যে 10টা মা ছাগল যদি মিনিমাম নিয়ে কাজ করেন অবশ্যই আপনাদের মান্থলি 10,000 অ্যাভারেজ ইনকাম কিন্তু থাকবেই। এবং সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে কতটা আপনারা খরচা বাঁচাতে পারছেন, কতটা ভালোভাবে রাখতে পারছেন, তাহলে কিন্তু এই ইনকামটা আরও বেশি হতে পারে বা খরচা বেশি করলে কেনা জিনিসের উপর বেশি গেলে ইনকামটা একটু কমও হতে পারে। তো এটা কিন্তু হবে এবং অবশ্যই কিন্তু আগের ভিডিওতেও বলেছি, বারবার বলি, এখনও বলছি, ধৈর্য রাখবেন, ধৈর্য হারাবেন না। এই ব্যবসাটা কিন্তু ধৈর্যর উপরে ডিপেন্ড করছে। আর এই যে কোশ্চেন, 3টে কোশ্চেনে অ্যান্সার হয়ে গেছে। এছাড়া একজন জিজ্ঞাসা করেছিলেন যে খাসি ছাগলকে কিন্তু কি ঘাস ছাড়া পালন করা যাবে? তো হ্যাঁ, অবশ্যই যাবে। খাসি ছাগল, যে কোনো ছাগলকে ঘাস ছাড়া পালন করা যাবে। সেটা সাইলেজ খাইয়ে করতে পারেন, বিচুলি খাইয়ে করতে পারেন, কেউ চাইলে পুরোটাই বিচুলি, সাইলেজ পুরো কেনা খাবারে করতে পারেন। তো সেক্ষেত্রে যেটা হবে, আপনার কস্টিং লেভেলটা অনেক হাই হয়ে যাবে, অনেক বেশি খরচা হয়ে যাবে এবং যে প্রফিটটা থাকছে সেটা কিন্তু অর্ধেক হয়ে যাবে, প্রফিটের সংখ্যাটা কমে যাবে, তাছাড়া আর কিছু নয়। আর অবশ্যই ঘাসের যে উপকারিতাটা শুকনো খাবারে সেটা হয় না, তো সেই উপকারিতাটা ঘাস দিতে পারলেই কিন্তু আমার যেটা মনে হয় বেস্ট। যদি নাই পারেন, একান্তই শখের বশে কেউ করছেন বা শহরে করছেন বা ঘাসের ব্যবস্থা করতে পারেননি, তারা অবশ্যই সাইলেজ বা খড় খাইয়ে কিছুদিনের জন্য করতে পারেন। সারা জীবনের জন্য করতে গেলে প্রফিট কম হবে এবং ছাগলের গ্রোথটা হয়তো একটু কম হতে পারে বা সাপ্লিমেন্ট একটু বেশি ব্যবহার করতে হবে গ্রোথটা ঠিক জায়গায় রাখার জন্য। তাছাড়া আর কিছুই নয়, অবশ্যই পালন করতে পারেন ঘাস ছাড়া, কিন্তু সাপ্লিমেন্ট এবং খরচাটা বেশি করতে হবে আর প্রফিটটা কম হবে। এবং এছাড়া আরও একজন যেটা কোশ্চেন করেছিলেন যে বাচ্চা জন্মের কতদিন পরের থেকে দানা খাবার খাওয়া শুরু করে এবং 1 বছর পর্যন্ত কত কেজি দানা খায়? তো দেখুন, এটা কিন্তু বাচ্চারা দানা খাওয়ার জন্য স্পেশাল কিছু নেই। নর্মালি যখন বাচ্চারা খাওয়া শুরু করে, ছোট বাচ্চারা খাওয়া যখন শুরু করে 1-1.5 মাস বয়স হয়ে গেলেই খেতে শুরু করে টুকটাক, তো সেরকমই কিন্তু দানাও সেই সময় খেতে শুরু করে। যাই খাবার দেবেন না কেন, যখন ওরা খেতে শিখবে সব কিছুই একটু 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 করে সব কিছুই খেতে শিখবে। তো 1.5 মাস বয়স হয়ে গেলে সেখান থেকে কিন্তু একটু একটু খেতে শুরু করে দেয় সমস্ত রকম খাবার।
আর 1 বছরে কতটা দানা, কত কেজি দানা খাবার খাচ্ছে সেটা কিন্তু ডিপেন্ড করছে আপনার ওপরে, যে আপনি কতটা পরিমাণ দানা খাবার আপনার ছাগলকে দিচ্ছেন। একটা ছাগলকে দিনে 100 গ্রাম পর্যন্ত দানা আপনি আরামসে দিতে পারেন, তার অধিক দিলে গ্যাসের বা নানান রকম অন্য সমস্যা আসতে পারে। তাছাড়া চেষ্টা করবেন 100 গ্রাম পর্যন্ত দানা দেওয়ার, তার নিচেও যদি দেন কোনো অসুবিধা নেই। আর সেটাই ডিপেন্ড করবে যে আপনার 100 গ্রাম দিচ্ছেন কি কত গ্রাম করে দিচ্ছেন, এবং আপনার ব্রিডটা কী আছে। যত বড় ব্রিড থাকে তার কিন্তু দানার চাহিদাটা তত বেশি থাকে, তো সেটা ব্রিডের উপর ডিপেন্ড করছে, সেটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কতটা পরিমাণ দানা আপনার ছাগলকে খাওয়াচ্ছেন। তো সেটা আপনি একটা অ্যাভারেজ ইনকাম, একটা যেটা অ্যাভারেজ কাউন্টিং করে নেবেন যে আপনি কত গ্রাম করে প্রত্যেক দিন দিচ্ছেন, তাহলে মাসে কত হচ্ছে এবং বছরে কত কেজি দানা হচ্ছে। সেটা কিন্তু আমাদের পক্ষে বলা সম্ভব নয়, যেহেতু আপনার ছাগল আপনি কতটা দানা দিচ্ছেন সেটা কিন্তু আপনি ভালো করে জানবেন, আমরা কিন্তু সেই সবটা বলা তো সম্ভব নয়। তো এই আগের দিনের ছাগল পালন অবশ্যই লাভজনক ব্যবসা, এই ভিডিওটাতে কিন্তু এই কোশ্চেনগুলো এসছিল বারবার, তো সেগুলো কিন্তু আমি জানালাম। আশা করছি আমি আপনাদের কোনো রকমভাবে ভুল তথ্য দিচ্ছি না, এবং আমাদের তথ্য থেকে আশা করছি আপনাদের একটু হলেও হেল্প হচ্ছে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আপনাদের মতামত কিন্তু অনেক কিছুই ম্যাটার করে, এবং আপনাদের প্রশ্ন অবশ্যই, আপনাদের প্রশ্ন থাকলে করবেন, প্রয়োজন থাকলে কোনো রকম অসুবিধা থাকলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হেল্প করা হবে। এবং কোশ্চেন থাকলেও কমেন্ট করবেন, যতটা সম্ভব আমরা কিন্তু কমেন্টের অ্যান্সার করে দেবো। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি। পরবর্তী ভিডিওতে একটু ট্রিটমেন্ট নিয়ে ভিডিও আসবে। অবশ্যই দুজন কিন্তু বারবার ট্রিটমেন্টের কথা বলছেন, তো পরবর্তী ভিডিওতে অবশ্যই চেষ্টা করব। এখন ওয়েদার চেঞ্জিং আসছে, তো ওয়েদার চেঞ্জিংয়ের একটু ঠান্ডা লাগা নিয়ে পরবর্তী ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।